হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অপর্ণা। ফ্রেন্ডস, আজকে তোমাদের রিকোয়েস্টেই একটা ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটা আমি আগেও শেয়ার করেছিলাম দুবার, তো আবারও করছি। অ্যাকচুয়ালি এটা রিকোয়েস্ট ছিল আবারও করার জন্য, তো সেই জন্য আমি এই ভিডিওটা আবার নিয়ে এসেছি। তো ভিডিওটা হলো সিজনিং চ্যালেঞ্জ, ঠিক আছে? তো সিজনিং চ্যালেঞ্জটা আমি স্টার্ট করেছি। চলো তাহলে। আর তার জন্য নিয়েছি, দেখো, কাঁচা লঙ্কা, সাথে একটা ধূপের কাঠিও রয়েছে। তো এগুলো দিয়ে আমি আজকে চ্যালেঞ্জটা করব। তো চলো স্টার্ট করা যাক। তোমার তো চলো স্টার্ট করা যাক। লে বলছিলাম তো একটা দিনছি और तुले जाकर हाथ चक्कर तुले तुलसी चार बार हो गया टाइम এটাই ট্রাই করি। 5 বার হলো। আচ্ছা, পাঁচ বার। Seven bar. Eight bar. Oh. 9. 10 হয়ে গেছে। 11 পর্যন্ত বলো। 11 আমি গুনতে থাকবো, তুমি ভিড ফটো তুলতে থাকো। চলো চলো তোর ফটো আর হচ্ছে না এটা। হবে তো দেখো, চোখ থেকে জল বেরিয়ে গেল, এমন অবস্থা। আমি আর হচ্ছে না। তো 11 বার করেছি আর একদম পরপর করেছি, দেখতেই পেলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যাদের রিকোয়েস্ট ছিল তারা অবশ্যই দেখবে। আর ভিডিওটা চুপ কর পরে। তো ভালো লাগলে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বাই বাই অ্যান্ড টেক কেয়ার।